শুভ সন্ধ্যা বন্ধুগণ। প্রতিদিনের ন্যায় আজ 13ই সেপ্টেম্বর 2025 শনিবার সুন্দর স্বর্ণালী সান্ধ্যকালীন মুহূর্তে গৌতম কোমল গান্ধারের উপস্থিতি মেটা ফেসবুক লাইভের মাধ্যমে। আজ এই অবসর সময় মনে হলো ছাত্র জীবনের স্বরচিত কয়েকটি কবিতা যেগুলো সমস্ত পূর্বেও অনেকবারই বন্ধুদের মাঝে শেয়ার করেছি, তো আজ পুনরায় মনে হলো সময়ের সদুপয়োগ করে নিয়ে যাওয়াটাই ভালো। তো তাই এই সময়গুলোকে যাতে না নষ্ট হয়ে যায়, সময় বড়ই দামি, তো কিছু তো কাজ করতে হবে। তো নিজের স্বরচিত ছাত্র জীবনের কিছু কবিতা ডায়েরির পাতা হতে সেগুলো পুনরায় পাঠ করে যাবার প্রস্তুতি। দু একটি কবিতা পাঠ করে তারপর মহান কবি জীবনানন্দ দাশকে স্মরণ করে তার কয়েকটি কবিতা বন্ধুদের মাঝে পাঠ করব সেই মনস্থির করেছি। তো আজকের প্রথম যে কবিতাটি পাঠ করতে চলেছি ডায়েরির পাতা হতে, পরিযায়ী পাখিরা। যাযাবর পরিযায়ী পাখিরা শ্বেত শুভ্র মেঘের মতন নেমে আসছে দলে দলে, চক্রাকারে হালকা ডানায় ভর দিয়ে। গঙ্গার ওপারে বালুচরে সরবনে আনাচে কানাচে প্রতিবারই দেখি আসন্ন শীতের আগে প্রতি বছরের মতো এবারও এসেছে ওরা। সারস, ফ্লেমিঙ্গো, বুনো হাঁস, লাল শর, বক, বিগড়ি হাঁসের দল। যেন মনে হয় ধোপারা অজস্র চাদর দিয়েছে শুকোতে বিস্তীর্ণ বালুচরে। কেউ যেন বলেছিল সুদূর সাইবেরিয়া থেকে আসে ওরা, ইউরাল পর্বতের দেশ, ইউক্রেন থেকে। নির্জন জনহীন অব ইনিসে লেনা হ্রদের কিনারা থেকে উলর হ্রদের সীমানা পেরিয়ে মানস সরোবরের দিগন্ত বিস্তৃত বুক ফাঁকা করে দিয়ে উড়ে আসে ওরা। এখনো বুঝি ওদের গায়ে পালকে পাখায় অভ্রময় তুষারের রং লেগে আছে। দুর্বার ডানায় ভর দিয়ে কত নিষন্ন রাত। পত্রহীন বনানীর কন্দরে বিষণ্ণ প্রহর জেগে ভোরের কুয়াশা গায়ে মেখে উড়ে উড়ে আসে ওরা সহস্র যোজন পথ পার হয়ে। আমি যে উঠতে পারি না পরিযায়ী পাখিদের মতো, দুরন্ত দুর্মদ গতি পার হয়ে বনানী পাহাড় অফুরন্ত আশা বুকে নিয়ে। আমি আর হাঁটতে পারি না, আমার যে ডানা নেই পরিযায়ী পাখিদের মতো, নেই দুর্বার গতি। বয়সের ভার আশা আকাঙ্ক্ষার কুলে এনেছে মরা কোটাল। কেটে গেছে মধ্যাহ্ন প্রহর, অপরাহ্নে সায়াহ্নের লম্বমান ছায়া নৈশব্দের প্রহর এনেছে। আমার চোখের দৃষ্টি ক্ষীণ, ঝাপসা দেহ অবসন্ন অবসিত মন। হায় যাযাবর পরিযায়ী পাখি, আসন্ন বসন্ত সমাগমে আমি
তোমাদের দেখব আবার উড়ে উড়ে যেতে, আকাশের বুকখানা খালি করে দিয়ে তোমরা আবার ফেলে চলে যাবে সরবন, ফিরে চলে যাবে সুদূর সাইবেরিয়া, ইউক্রেন, ইউরাল পর্বতের দেশে, অব ইনিসে, লেনা হ্রদের কিনারে, উলর হ্রদের ধারে, মানস সরোবরে, যেখানে তোমাদের অপেক্ষায় সহস্র সহস্র অযুত প্রমাণ রূপলি সোনালী মাছ প্রতীক্ষার দরজায় দাঁড়িয়ে থাকবে। দ্বিতীয় আরেকটি অন্য কবিতা, ছোট কবিতা। গল্প শোনো, গল্প বলি, কল্প স্মৃতি মেয়ে, মন্দারের কান্তারের গান হয়েছে শেষ, ছন্দ সুর বইছে না আর স্বপ্ন চূড়াবে, অন্তরের প্রান্ত দেশে হারিয়ে গেছে তারা, আলিম্পন এঁকে তাকে উজ্জীবিত করে, হৃদয়ের হিল্লোলের ছায়া নীর ঘিরে, হিমপ্রভ অঘ্রাণের কুহেলি সেই দিনে চুপিসারে দিয়েছিলাম দ্রাক্ষা ফুল তুলে। গল্প বলি, গল্প শোনো, স্মৃতি কল্প মেয়ে মরীচিকা দেখেছিলে বলছো তুমি আজ, প্রথম সেই নীলান্তিক ফাল্গুনের দিনে বৈতালিক গেয়ে গেছে তোমার গৌরব। আর একটি অন্য কবিতা, আমাদের বন্ধুরা হারানোর দিন। রাত্রি ত্রিজামা হলে নক্ষত্রের স্বপ্ন ভরা আলো, অশ্বত্থের পাতায় পাতায় রহস্যের উড়না জাল বনে। এই রাতে, এ সময়, এই অবসরে বাতাসের তরঙ্গে তরঙ্গে মহুয়ার নেশা বিবশ মদির, হিমেল শিশির ঝরে, রাত্রির মায়াজাল দু চোখের পাতায় পাতায় শ্রান্তি টানে। ঠিক এ সময় আসে ওরা, ওরা সব বন্ধু আমাদের, যারা আমাদের ছেড়ে চলে গেছে অমৃত লোকে। হারানো দিন আমাদের বন্ধুরা। গোষ্ঠ, আশিস, হিমাংশু, শ্যামল, চিরঞ্জীব, শিবু, খগেন, শ্যামল, শঙ্কর, সেই কলেজের সুদীর্ঘ করিডোর, গ্র্যাজুয়েশনের সেই লেকচার থিয়েটারের মধ্যবর্তী কোল ঘেঁষে বসে থাকে ওরা। প্রতি রাত আবিষ্ঠ প্রহরে, যখন ঘুমের রাজ্যে স্বপ্নের ঢল নামে, গঙ্গার স্তিমিত স্রোতে চাঁদ গলে ঢলে পড়ে, একাকার বিশ্ব চরাচর, চোখে মুখে প্রশান্তির আবিল পরশ। ওরা গল্প করে, গোষ্ঠ, আশিস, হিমাংশু, শ্যামল, শঙ্কর, চিরঞ্জীব, শিবু ও খগেন, যতীন, বিভাস, বাসু, অজয় আর আমি বসে বসে ভাবি। প্রতিবার ওরা বলে, যে তো যাচ্ছি কলকাতা, হাজারিবাগ, রাঁচি, খড়গপুর, কানপুর, লখনৌ, এলাহাবাদ, দিল্লি, সেই সমস্ত 5, 10, 15 দিন ফিরে আবার আসব। সেই বিয়ে, লেকচার থিয়েটার ঘেঁষে মধ্যবর্তী মাঠে আমরা সবাই যেতাম।
যৌবনের উচ্ছল সন্ধেবেলা, রাতের প্রহর, বছর সাতেক ধরে সৌহার্দ্যের অটুট বন্ধন, যৌবনের প্রারম্ভ থেকে প্রতিদিন প্রতি রাত। আজও আমরা কয়েকজন বেঁচে আছি। মাঝ সন্ধ্যের সমাগমে আমরা চলে যাই সেই কলেজ মাঠে। দূর থেকে দেখি বন্ধুরা অন্ধকারে পুরু ঘাসের আস্তরণে পা বিছিয়ে বসে আছে। ওরা সবাই গল্পে মশগুল। ওদের উচ্চকিত কণ্ঠস্বর মনে হয় ঋত যৌবনের সেই সমুদ্রের জলোচ্ছ্বাস। চার পাঁচটা সিগারেটের সবুজাভ ফুলকি নাকি জোনাকির জীবনমৃত আলো আমাদের ঝাপসা ধূসর দৃষ্টি আবছায়া অন্ধকারে রুদ্ধ হয়ে যায়। আর একটি কবিতা, যেটি তার টাইটেল আজ রাতে চাঁদ, আজ রাতে চাঁদ আর উঠবে না। হে নক্ষত্র পথ, চলে এসো আজ রাতে, সঙ্গোপনে নামিয়ে উশ্রির ঢল। শুধু এক মুঠো স্বপ্ন নিয়ে এসো, আমি প্রতীক্ষায় থাকব। এখন গভীর রাত, মহুয়া বনে ঝড় নামছে। গভীর রাতে রোজ এই ঝড় ওঠে। মৌ ঝরছে, ঝরছে হিম। শিশিরের অশ্রুপাত শুরু হলো। চলে এসো এই বেলা, হে নক্ষত্র পথ, নেমে এসো ছায়া পথ বেয়ে। কারো চরণধ্বনি নুপুর সিঞ্জন কুহেলি শরীর ধরে রেখো, ঘিরে রেখো এক মুঠো স্বপ্ন ছড়িয়ে। আজ রাতে চাঁদ আর উঠবে না, আমি প্রতীক্ষায় থাকব। আর একটি ছোট কবিতা, হিমঝুরি রাত। শেষের ঝরা কুয়াশা পথ, হিমেল হিমে হিমঝুরি। মৌন হলো বউ, কথা কও স্তব্ধ মুখর চুমকুড়ি। নিঝুম নিঝুম পৌশালী রাত, ঝিম ধরেছে ঝিঝির স্বরে। জাম জামরুল হিজল পাতায় করুণ তারার কিরণ ঝরে। কোথায় তুমি, কোন ভুবনে, তোমার কথাই মনে পড়ে। হিমেল হিমেল হিমঝুরি রাত, শ্রাবণ ধারায় বকুল ঝরে। আর একটি কবিতা, ছোট কবিতা, পুতুল খেলা সাঙ্গ হলো। আগুন নিয়ে কবিতাটি। পুতুল খেলা সাঙ্গ হলো, আগুন নিয়ে করছো খেলা। সারা বেলা হে খেলা যে সর্বনাশা, কুট শকুনির হাড়ের পাশা ছলা কলা। জ্বলছে আগুন ধিকি ধিকি অহর্নিশি। মোহনপুরে কে বাজালো বিষের বাঁশি। বুকের মাঝে ঝরাও শ্রাবণ, ভাসাও ভেলা। নিভুক চিতা পূর্ণ স্নানে জুরক জ্বালা। আর একটি কবিতা, এই ভালো। শঙ্কা ছিল, ছিল দ্বিধা, কুণ্ঠা ছিল সুতীব্র সমন বারবার। নিষেধের তর্জনী তুলে সম্বরণের কথা শোনাবার পর অবুঝ হৃদয় যুক্তি বুদ্ধি তর্ক বেড়াজাল করে ধূলিসাৎ করেছিল আত্মপ্রবঞ্চনা। তবুও উদ্ভ্রান্ত মনে অমৃত সম্ভাবনায় অন্ধ আবর্ত থেকে সূর্য তরুণের সংস্পর্শ পেতে গিয়েছিলাম বাসনা বিভাসে। ফিরে এলাম নিষ্প্রদীপ ঘরে বিক্ষত বিবেক নিয়ে। এই ভালো। অন্ধ আবর্ত
আত্মগোপনের এই বিশ্বস্ত ঠিকানা। এবার বিখ্যাত আমাদের মহান বাংলার কবি জীবনানন্দ দাশকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে তার কয়েকটি কবিতা। এই কবিতাটি শীর্ষক টাইটেল সহজ। আমার এ গান কোনোদিন শুনেবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে। তবুও হৃদয়ে গান আসে ডাকিবার ভাষা, তবুও ভুলি না আমি। তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে নক্ষত্রের কানে, তবু গাই গান। কোনোদিন শুনিবে না তুমি আহা, জানি আমি, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন, তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল, জানে না সে রাত্রির সিন্ধুর জল। রাত্রির সিন্ধুর ঢেউ তুমি একা, তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে। তুমি শুধু একদিনে এক রজনীর মানুষের ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে, কত দূরে, কোন সমুদ্রের পারে, বনে, মাঠে, কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে। কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে, ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে, যেখানে গাছের শাখা নড়ে। শীত রাতে মহড়ার হাতের সেই মরার হাতের সাদা হাড়ের মতো, যেখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে নিঃসঙ্গে বুকের গান নিশীথের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে এক রাত্রি, দিতে পারে যত। অন্য আরেকটি কবিতা, পাখিরা। ঘুমে চোখ যায় না জড়াতে, বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি, এখন সে কত রাত। ওই দিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর, তারপর চলে যায় কোথায় আকাশে। তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে, শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে, চোখ আর চায় না ঘুমোতে। জানলার থেকে এই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে। আমার হৃদয় সুস্থ হয়, সবাই ঘুমায় আছে সব দিকে, সমুদ্রের এই ধারে কাহাদের নোঙরের হয়েছে সময়। সাগরের ওই পারে, আরো দূর পারে, কোনো এক মেরুর পাহাড়ে এই সব পাখি ছিল। বিজাটের তারা খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা। তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে, বাদামি সোনালি সাদা ফুটফুট ডানার ভিতরে রবারের বলের মতন ছোট বুকে তাদের জীবন ছিল। যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে,
তেমন অতল সত্য হয়ে কোথাও জীবন আছে, জীবনের স্বাদ রইয়াছে, কোথাও নদীর জল রয়ে গেছে, সাগরের তিতা ফেনা নয়। খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়াছে, কোথাও রয়েছে পড়ে শীত পিছে, আশ্বাসের কাছে তারা আসিয়াছে। তারপর চলে যায় কোন এক খেতে, তাহার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয়। তাদের প্রথম ডিম জন্মিবার এসেছে সময়, অনেক লবণ ঘেটে সমুদ্রের পাওয়া গেছে এ মাটির ঘ্রাণ। ভালোবাসা আর ভালোবাসার সন্তান, আর সেই নীর, এই স্বাদ গভীর গভীর আজ এই বসন্তের রাতে, ঘুমে চোখ যায় না জড়াতে, ঘুমে চোখ চায় না জড়াতে। তাই দিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর। আর একটি কবিতা, আকাশে সাতটি তারা। এই আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি, কামরাঙা লাল মেঘ যেন মৃত মানিয়ার মতো গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে, আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোন পথ এ কন্যারে দেখেনি কো, দেখি নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। পৃথিবীর কোন পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা, সরপুটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া, ভিজে হাত, শীত হাতখান, কিশোরের পায়ে দলা, মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। আরেকটি জীবনানন্দ দাশের অন্য কবিতা, আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর, ঘুঙুর রহিবে লাল পায়ে, সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবেছে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে, নীরে দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। আর একটি খুবই জনপ্রিয় কবিতা জীবনানন্দ দাশের, এই কবিতাটা পড়েই পাঠ করে আজকের মতো বিদায় নেবার পালা। বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনি হিজল, বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ। দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলের ভেলা নিয়ে। কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিলে হায়। শ্যামার নরম গান শুনেছিলে একদিন অমরায় গিয়ে। ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সবাই, বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। এইভাবে জীবনানন্দ দাশকে স্মরণ করে আমার একটি মনে পড়ে গেল, সেটি আমি যে কোনো কবিতা পাঠের আসরে এই কবিতাটি ছাত্র জীবনের যেটি পুনরায় আমি পাঠ করতে চাই, প্রেম ভালোবাসা নিয়ে। ছাত্র জীবনের প্রথম কবিতাটি এটি লেখা, প্রেম। প্রেমের অতলান্ত পদ্মগর্ভ হতে জন্ম নিল কবিতা। অযত শতাব্দী পূর্বে পৃথিবীর প্রথম প্রত্যুষে প্রেমের অতলান্ত পদ্মগর্ভ হতে জন্ম নিল। সূর্য, চাঁদ, পৃথিবী, আকাশ, বাতাস, সমুদ্র, পাহাড়, ফুল, বন, উপবন, লক্ষ কোটি গ্রহ নক্ষত্র জন্ম নিল নরনারী। সহস্র দল পদ্মের বুকে নিহিত পরার্ধ্র প্রমাণ রেণু কেশর পরাগ ছড়ালো বিশ্ব ব্রহ্মাণ্ডে কোটি কোটি বীজের সম্ভার। প্রেম তাই পদ্মগর্ভ, প্রেম অপার্থিব, অনির্বচনীয়, অলৌকিক। প্রেম অতুল বৈভব, অপার ঐশ্বর্য, দেহাতীত দেহহীন, অজর, অমর, অবিনশ্বর, হৃদয় নৈবেদ্য পবিত্রতম। প্রেম চিরন্তন, শাশ্বত, প্রেমই ঈশ্বর। আরেকটি অবশেষে শেষ করার পূর্বে, বিদায় নেবার পূর্বে, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ না করলে যেন অসম্পূর্ণ থেকে যায় যে কোনো সাহিত্য বা কবিতা পাঠের আসর। তাই সূর্যপ্রতিম রবীন্দ্রনাথের প্রতি প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে এই ছাত্র জীবনে আরেকটি কবিতা, असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय মৃত্যুর্মা অমৃতগময়। এটি বৃহদারণ্য কোননিষদের সেই তৃতীয় ব্রাহ্মণ হতে দেওয়া। আবার স্যার ম্যাথিউ আর্নল্ড সাহেব তার ইংরেজি অনুবাদ এটিতে উনি করেছিলেন, লেট মি কাইন্ডলি লাইট অ্যামিড দ্য এনসার্কলিং গ্লুম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই যেই অমৃত বাণী হতে, অন্তরের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। পুনরায় এই কবিতাটি ওনাদের শ্রদ্ধা নিবেদন করে, গুরুদেবের পায়ে শ্রদ্ধা সহ ভালোবাসা নিবেদন করে এই কবিতাটি লেখা। অচেতন কৈশোর বিহল তারুণ্যের প্রথম লগ্নে যখন আমি আলোর জন্য হাতড়াচ্ছি, অলক্ষ্যে সঙ্গোপনে আমার হাত ধরে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে গেলেন স্বয়ং রবীন্দ্রনাথ। অবগাহন করলাম অমৃত সমুদ্রে, খুঁজে পেলাম আমার জীবনের সোনার চাবিকাঠি, যেখানে উপনিষদের বাণী রবীন্দ্রনাথের কথায় গানে আকাশ ভরা সূর্য তারার বার্তা নিয়ে এলো। কেউ যেন আমার অন্তরের প্রত্যন্ত প্রদেশে মণিদ্বীপ জেলে দিল, অনির্বাণ জ্যোতি পড়ল ছড়িয়ে দিক বিদিকে।
মুছে গেল অন্ধকার কলুষ কালিমা, পুড়ে গেল আবর্জনা কুসংস্কার, দ্বিধা দ্বন্দ্ব দুর্বলতা ব্যঙ্গ পরিহাস, আমি উঠে দাঁড়াই, প্রণাম করি সূর্য প্রতিম রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথের প্রতি এই কবিতাটি এবং আরেকটি কবিতা যেটি প্রমিত সূর্য রবীন্দ্রনাথ, হিরণ্ময়েন প্রাত্রেণ সত্য সাপি হিতং মুখম তত্ত্বং পূষন্ন পাবৃন্ন সত্য ধর্মায় দৃষ্টতে, এটি ঈশোপনিষদের 15 অধ্যায় হতে, পরম প্রেমের আশীর্বচনে অরুণদীপ্তি মাখা ভোরের সূর্যের কিংশুক রক্তিম রাগে ভাস্বর নবীন সূর্য রবীন্দ্রনাথ আবির্ভূত হলেন। সত্যের অমোঘ বাণী প্রচারে প্রসারে দিক দিগন্তে, ইউরোপ আমেরিকা ল্যাটিন আমেরিকা চীন জাপান রাশিয়া সর্বদেশে সত্যের হিরণ্ময় প্রকাশে, জীবনকে তুলে ধরলেন অমৃত পাত্রে, মিথ্যার মায়াজাল ছিন্ন করে দিব্য আলোতে সত্যের প্রচার উদ্ভাসিত হলো। মৃত্যুর পরেও অমৃত লোকের সন্ধান পরম সত্যের আলোতে মেলে ধরলেন। আলো অলৌকিক অপার্থিব অনির্বাণ আলো, মিথ্যা মৃত্যু বিদারিত জ্যোতির্ময় জ্যোতি, অমৃত পথের পরম দিগদর্শনের দিশারি। প্রমিত সূর্য রবীন্দ্রনাথ, আপনাকে জানাই শতকোটি প্রণাম। আজকের উপস্থাপনা ফেসবুক মেটা লাইভের মাধ্যমে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মূল্যবান মন্তব্যটি এখানে লিপিবদ্ধ যদি করেন, আমি আরো বেশি আনন্দিত আপ্লুত হব। এইভাবেই আজ শুভরাত্রি বলে বিদায় নিই।